দেখুন গ্রামের রাস্তাঘাট কত সুন্দর, অপরূপ, মনোরম এক দৃশ্য। যেদিকে তাকাবেন শুধু সবুজের সমারোহ দেখা দিবে, মন চোখ দুটোই একদম জুড়িয়ে যাবে। আসলে গ্রামীণ পরিবেশটাই এরকম, যেদিকেই তাকায় মন আনন্দে ভরে যায়, সবুজ গাছপালা সব কিছু। কিন্তু শহরে এমনটা হয় না, যেদিকেই তাকাবেন শুধু দালান কোঠা চোখে পড়বে, এরকম দৃশ্য খুবই কম।